ওয়েলকাম ফ্রেন্ডস। গতকালকে আমি শিয়ালদা সাউথ সেকশনের প্রত্যেকটা লাইন বজবজ, নামখানা, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড, ক্যানিং, বারুইপুর সব রকম লাইনেরই একেবারে লেটেস্ট স্টাফ স্পেশাল ট্রেনের সময়সূচি আপলোড করেছিলাম একটা মাত্র ভিডিওতে। ওই মাত্র 2.5 মিনিটের ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখেননি তারা অবশ্যই আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে একটা লিঙ্ক পাবেন। এছাড়া আপনারা এই ভিডিওর আই বাটন এবং ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেও ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন। এছাড়া আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা প্লেলিস্টের লিঙ্ক পাবেন, যে প্লেলিস্টে সব রকম ট্রেনের সময়সূচি আলাদা আলাদাভাবে আপনারা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন। তো শুরু করব আজকে আমরা শিয়ালদা নর্থ সেকশন দিয়ে। তো শিয়ালদা নর্থ সেকশনের একইভাবে আমি প্রত্যেকটা লাইনেরই স্টাফ স্পেশালের আপডেটেড সময়সূচি কম্বাইন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন শান্তিপুর, গেদে, নৈহাটি, ডানকুনি, কল্যাণী সীমান্ত, কৃষ্ণনগর, এখানে কল্যাণী না, আমি কল্যাণী সীমান্ত দেখিয়েছি, কৃষ্ণনগর, এমনকি ব্যান্ডেল, আপনারা সব রকম সময়সূচি পেয়ে যাবেন এই একটাই মাত্র ভিডিওতে। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা শেষ অবধি দেখতে থাকুন। প্রথমেই আমরা বেছে নিলাম শান্তিপুর ডাউন দেখতে পাচ্ছেন, মানে শান্তিপুর থেকে শিয়ালদা আসার জন্য ট্রেন। প্রথম ট্রেন দেখতে পাচ্ছি শান্তিপুর থেকে ছাড়ছে 3:22 মিনিট, তারপরে 5:52, 7:28 মিনিট, 8:35 মিনিট, 11:30, 1:12 মিনিট, 3:40 মিনিট, সন্ধ্যা 7:52 মিনিট এবং শেষ ট্রেন রাত 9:30 মিনিটে শিয়ালদা পৌঁছানোর জন্য শান্তিপুর থেকে। তো বন্ধুরা, এইভাবে যদি প্রত্যেকটা সময় আমাকে কাউন্ট করতে হয় সেক্ষেত্রে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। এই জন্য আমি শুধুমাত্র দিনের প্রথম ট্রেন এবং শেষ ট্রেন ছাড়ার সময়টা বলবো, বাকিরা আপনারা অনস্ক্রিন দেখতে পাবেন, সেই হিসাবে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। অবশ্যই আপনারা ভিডিওটাকে যারা এখনও লাইক করেন লাইক করবেন এবং শেয়ার করতে থাকবেন। এবারে আমরা দেখব শান্তিপুর আপ, মানে শিয়ালদা থেকে শান্তিপুর যাওয়ার জন্য ট্রেন। প্রথম ট্রেন 4:35 মিনিটে, শেষ ট্রেন রাত 9:50 মিনিটে। এই প্রত্যেকটা ট্রেনের সময়সূচি 12 জুলাই আপডেট হয়েছে। 12 জুলাই আপডেট হওয়ার লিস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে আমরা বনগাঁ ডাউন দেখছি, মানে বনগাঁ থেকে শিয়ালদা যাওয়ার জন্য ট্রেন। প্রথম ট্রেন 5:40 মিনিটে, শেষ ট্রেন রাত 9:15 মিনিটে। এরপরে আমরা বনগাঁ আপ নিশ্চয়ই দেখব। বনগাঁ যাওয়ার জন্য শিয়ালদা থেকে প্রথম ট্রেন 5:54 মিনিট, এরপর রাত 11:40 মিনিটে শেষ ট্রেন। এবারে আমরা দেখব হাসনাবাদ আপ, মানে শিয়ালদা থেকে হাসনাবাদ যাওয়ার জন্য ট্রেন। দিনের প্রথম ট্রেন 5:20 মিনিটে এবং শেষ ট্রেনটা রাত 9:27 মিনিটে। এবারে আমরা দেখছি হাসনাবাদ ডাউন। হাসনাবাদ থেকে শিয়ালদার জন্য প্রথম ট্রেন 4:48 মিনিট, শেষ ট্রেন রাত 9:25 মিনিটে। এরপর ডানকুনি থেকে শিয়ালদা যাওয়ার জন্য ট্রেনের সময়সূচি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথম ট্রেনটা থাকছে 5টায় এবং শেষ ট্রেন রাত 10:32 মিনিটে। এবং আপনারা এখানে একটা কালো কালিতে দেখতে পাচ্ছেন, আলাদা কালি, কারণ এটা বারুইপাড়ার ট্রেন। তো আপনারা ডানকুনি থেকে শিয়ালদা যাওয়ার জন্য এই ট্রেনটা ধরতে পারবেন 3:38 মিনিটে ডানকুনি থেকে। একইভাবে আমরা শিয়ালদা থেকে ডানকুনি যদি খেয়াল করি, প্রথম ট্রেন শিয়ালদা থেকে 4:07 মিনিট, শেষ ট্রেন 9:34 মিনিটে রাত। শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত দুটো মাত্র স্টাফ স্পেশাল ট্রেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম ট্রেন 6:30 এবং শেষ ট্রেন 9:20 মিনিটে। সকালবেলায় দুটো ট্রেন থাকছে কল্যাণী সীমান্ত সরাসরি পৌঁছানো শিয়ালদা থেকে। পর আমরা দেখব কল্যাণী সীমান্ত থেকে নৈহাটি। কেন নৈহাটি দেখাচ্ছি? কারণ কল্যাণী সীমান্ত থেকে নৈহাটি আসলে নৈহাটি থেকে অনেকগুলো ট্রেন পাওয়া যাবে শিয়ালদা আসার জন্য। তো দুটো ট্রেন আপনারা পাবেন, একটা 8:14 মিনিট এবং আরেকটা 11:07 মিনিট। এর মধ্যে একটা আছে মাঝেরহাট লোকাল এবং একটা আছে বজবজ লোকাল। এরপর গেদে থেকে শিয়ালদা যাওয়ার জন্য ট্রেন আমরা দেখছি। প্রথম ট্রেনটা 5:02 মিনিট, শেষ ট্রেন রাত 9:25 মিনিটে। শিয়ালদা থেকে গেদে লোকাল যদি আমরা দেখি, শিয়ালদা থেকে গেদে যাওয়ার জন্য প্রথম ট্রেন 4:20 মিনিট এবং শেষ ট্রেন রাত 9:35 মিনিটে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিন নৈহাটি থেকে ব্যান্ডেল স্টেশন। তো আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখুন। প্রথম ট্রেন নৈহাটি থেকে ছাড়ছে ব্যান্ডেলের উদ্দেশ্যে 4:30 ভোর, শেষ ট্রেন রাত 12টায়। এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন লাইনেরই যাত্রী, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমার কিন্তু পরবর্তীকালে আপডেটগুলো যখন আসবে ভিডিও পাবলিশ করতে সুবিধা হবে। যারা আগে কমেন্ট করবেন তাদের আপডেটটা আমি সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এরপর ব্যান্ডেল থেকে নৈহাটি, প্রথম ট্রেন দেখতে পাচ্ছেন ভোর 4টে ব্যান্ডেল থেকে, শেষ ট্রেন রাত 11:30টায়। এরপরে আমরা সব শেষে দেখছি শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার স্টাফ স্পেশালের সময়সূচি। প্রথম ট্রেন ছাড়ছে শিয়ালদা থেকে 5:20 মিনিটে, শেষ ট্রেন রাত 9টায়। এর মধ্যে আপনারা দুটো ট্রেনের সময়সূচি দেখতে পাচ্ছেন লালকালিতে, কারণ এই দুটো কিন্তু লালগোলা প্যাসেঞ্জার। মানে আপনারা শিয়ালদা থেকে এই দুটো ট্রেন, একটা 7:53 মিনিটে আর একটা 10:28 মিনিটে পাবেন, যে দুটো কৃষ্ণনগর হয়ে লালগোলা পৌঁছাবে। এবং কৃষ্ণনগর থেকে আপনারা শিয়ালদা স্টেশনের সময়সূচি দেখতে পাচ্ছেন। শিয়ালদা যাওয়ার জন্য প্রথম ট্রেন 4:20 মিনিট, শেষ ট্রেন রাত 10:17 মিনিটে। মাঝে আরও দুটো লালগোলা প্যাসেঞ্জার
যেগুলো লালগোলা হয়ে কৃষ্ণনগর থেকে শিয়ালদা পৌঁছাবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও লাইক করেনি লাইক করবেন। আর যারা নতুন ভিজিটর তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের মধ্যে 90% দর্শক যারা আছেন শুধুমাত্র ভিডিও দেখেন, প্রয়োজন মিটে গেলেই আপনারা ভিডিও দেখে সরে যান। তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে ইনফরমেটিভ মনে হলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন।